হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? ওয়েলকাম জানাচ্ছি আপনাদের সবার প্রিয় ফুডমুড চ্যানেল পুরাই মাখনি। বন্ধুরা, আজকে আমি এসেছি বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন এবং সমৃদ্ধশালী নদী বন্দর আরিচা ঘাট। বলা হয়ে থাকে, যদি বাংলাদেশের মধ্যস্থল ধরা হয়, বাংলাদেশের মাঝখান বরাবর ধরা হয়, তবে সেটা অবশ্যই আরিচা ঘাটের নাম হয়। তো বন্ধুরা, চলে যাওয়া যাক, দেখায় না আরিচা ঘাট। লেটস গো! নদীমাতৃক বাংলাদেশে প্রকৃতি যেন তার রূপকে ঢেলে নববধূর মতো করে সাজিয়েছে এই আরিচা ঘাটটিকে। মনে হবে স্বর্গের কোনো পসরা বসেছে এখানে। সেই রকমই তার রূপে মোহিত হয়ে কোনো এক সাহিত্যমনা নদীপ্রেমিক মানুষ হয়তোবা এই নদীকে উদ্দেশ্য করে তার প্রেমকে নিবেদন করেছিলেন এভাবে, ও মাঝি পাইয়া যাও রে, আকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি, বাইয়া যাও, সন্ধ্যার আগে বাড়ি পৌঁছাতে হবে যে। সেই রূপালী দিনের কথা, সেই সূর্যাস্তের মনোরম দৃশ্য এই যমুনা নদীর। কত মানুষকেই যে কবি সাহিত্যিক বানিয়ে দিয়েছে। হঠাৎ করে দেখতে চেও না বন্ধু, তাহলে তুমিও নিশ্চয়ই চমকে উঠবে আমার মতো। তো বন্ধুরা, আমরা এখন আছি আরিচার একটি রেস্টুরেন্টে। দুপুরের খাবার খাবো ভাজা ইলিশ দিয়ে, ইনশাআল্লাহ। চলুন যাই। বন্ধুরা, এসে গেছে আমাদের সমস্ত খাবার। এখানে আমি খিচুড়ি নিয়েছি, আর এখানে আছে ইলিশ মাছ ভাজা, বেশ গরম। এখানে আলু ভর্তা আছে, আর হচ্ছে ইলিশ মাছ ভর্তা আছে মেবি, আর ডিম দিছে, সাথে সালাদও দিছে। আরও কিছু খাবার ছিল, এগুলো অর্ডার করলাম না, ওগুলো আমার কাছে অত বেশি ভালো লাগলো না। কিন্তু গাইস, ইলিশ মাছটা একবার দেখুন, সাইজটা যেমন বড়, দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। তারাও তো বললো এটা পদ্মা ইলিশ মাছ, কিন্তু আমি সঠিক জানি না, কারণ আমি যেহেতু ভাজা মাছটা নিছি, তাই আমি সঠিক বলতে পারবো না। খেতেও বেশ সুস্বাদু হবে মনে হচ্ছে, তবে খেয়ে দেখলেই এর আসল স্বাদটা বুঝতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি ভালোই। আমরা এখন ভর্তাটা নিয়ে দেখি কি অবস্থা ভর্তার উপর আবার একটা শুকনা ভাজা মরিচ দিচ্ছি, দেখি। ভালো লাগতেছে।
খুব বেশি ভালো লাগলো না। ইলিশ মাছ ভর্তাটা অত বেশি টেস্ট না। আমরা ইলিশ মাছটা খেয়ে দেখি কী অবস্থা। গরম। অনেস্টলি বলতে আজকের খাবারের মান ছিল মোটামুটি ভালোই। আর যদি আজকের ভ্রমণের কথা বলতে হয় তবে সেটি ছিল এক কথায় অসাধারণ, মনোমুগ্ধকর। তো সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা। এখনও আমি আছি আরিচা ঘাটে। এখন প্রায় সন্ধ্যা নামার উপক্রম। বিকেলবেলা সূর্য অস্ত যাচ্ছে। অপূর্ব দৃশ্য, সত্যি বলতে মনোমুগ্ধকর দৃশ্য। একটি মিনি কক্সবাজার বলাই যায় কি। এর সৌন্দর্য আসলেই ভাষায় প্রকাশ করার মতো না।